রাতের পরিবেশ বুঝতেই পারছো। ঘুরে আসি, চা খেয়ে আসি। ঠিক আছে, চলো তোমাদের আজকে নিয়ে যাবো বর্ধমানে। এই দিকটা বা দেখতে পারো টিউবলাইট জ্বলছে। টাইম 1:10, যাবো চা খেতে। গার্ড কাকু আমাদের এখন গেট লাগানো হয়ে গেছে, বেরোনো প্রায় শেষ পর্যায়ের দিকে। গার্ড কাকু চুলটা উড়িয়ে নিয়েছে, চেপে নিয়েছে। সঙ্গে গার্ড কাকু রয়েছে আমাদের। কটা বাজে গার্ড কাকু? এখন রাত্রি 1:30টার সময় যাচ্ছে চা খেতে। এইসব ছেলেগুলোকে মারের দরকার। তিনজনে মিলে চললাম রাত্রিবেলা কার্জন গেটে চা খেতে, মানে উঠলো ভাই তো মক্কা যায়। যাই হোক, কটক যায়, মক্কা যায়, কটক যায়, কোন দুদিকেই যাওয়া যায়। তো কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে মনে হচ্ছে? ওগুলা দিয়ে দিলে মনে হয় হসপিটালে কি করে। আমার ইয়েটা নিয়ে আসলে ভালো হতো, নোট 6 প্রোটা। ওর ক্যামেরাটা একদম সেরা ক্যামেরা। আমার ওইটা ভিডিও রেকর্ডিংয়ের জন্য বেস্ট ক্যামেরা। তোল তো পরে আমি এডিট করবো। যাই হোক, রাত্রিবেলা তবুও যে 2-1টা লোক দেখতে পাচ্ছি সৌভাগ্য। এত রাত্রিতে বেরোনো চা খেতে যাবে, কিছু বলার নেই। এই সময় এরকম ফোন করে জ্বালায় যারা। ফোন নিয়েছি, ফোনটা রেখে দিয়ে আসতে পারছি। ফোন করে একটু মেয়ে বাজছে, বললেন যে ইয়ে করেছে, মানে ইয়েতে গেছে, ফোনটাকে নিয়ে যায়নি। আস্তে আস্তে ওটা হোয়াইট অ্যাঙ্গেল করা আছে না, তারা হোয়াইট অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করছে। ওখানে রাখা যায়, ওটা হচ্ছে তো আমার ইয়ে রাখার জন্য, মানে পুরো জায়গায় গেলাম সেখানে তোর হচ্ছে জায়গা না চিনতে পারি সেই জন্য। গুগল বাবা जाए हो जाए बदनाम, रहने तो छोड़ो बिजाने दो यार, ना करेंगे प्यार। चलो মহাজন টুলি আসছে। সামনে মহাজন টুলি রয়েছে, পার্থক্য দিয়ে নামিয়ে দেবো। মামার বাড়ি এসছি, বাচ্চা যাবি নাকি মামার বাড়ি? তাই তো খানিকটা দিয়ে বানাতে পাঠা বলছে দিকে তো মাহার দেখি আবার এমপির মতো আবার
জায়গায় হাজির। লজ্জা লাগা দরকার তো, তরমুজ নিবি বলছি। ছবি তুলতে হবে, যাই হোক তরমুজ দ্বারা খাবি। হ্যাঁ খেতে শুরু কর, রেখে দিলি কেন? খেয়ে নিতে পারতিস তো, খাবি না? কুমড়ো খেয়ে নে বরঞ্চ। হ্যাঁ ফালা ফালা কুমড়ো খেয়ে নে আর চিকটা রাখতে। চল তাহলে বল কি খাবি বল। আর তুই আসতিস না তাহলে এলি কেন? তুই কাছ থেকে বলে আমি এলি, তো আসতে হবে। তোরা তিনটে চা দাও। দাঁড়া আগে কি খাই? এই ইয়ে খাবি, ওয়ান কিছু খাবি? খাওয়া হলো সঙ্গে সঙ্গে বলবি। বল কিছু একটা বলছিলি তুই। পাটটার মধ্যে জলটা খেতে শুরু করেছে। মিষ্টিকে জল খেলি তো? তোর তোর অমল চলে গেছে আর মিষ্টি খাবি না তো? হ্যাঁ শুধু 4 সিগারেট এই কাজটিস, আবার একদম পুরো মরে যাবি আবার। কেন কি অবস্থা? কোনো মিস্ত্রি চালা করে দিচ্ছে না, মিস্ত্রি মাথার মতো বুদ্ধি খেলবে না। চা আমাদের তৈরি প্রায় রেডির দিকে হচ্ছে। তোমার টাইমটা বলে দিও তো, তোমার কটা থেকে খোলা থাকে? মানে রাত্রি 12টা থেকে সকাল? হ্যাঁ সেটা বলো, নাহলে সকালবেলা লোকে ভেবে নেবে। সকাল 6টা। এবার তো চা ধর, চলো চা রেডি। চা 3 পাত্তি বেরিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেছে। মুখগুলো তো ভূতের মতো লাগছে। আলোটা কম আছে, লাইট নেই তো রাত্রেবেলা। তো অবশেষে আমরা চাটা খেয়ে চলে এলাম, হোস্টেল হয়ে গেছি। সঙ্গে যে দুজন গেছিলো তারাও সঙ্গে আছে। শেষ পর্যন্ত আসা হলো। তো কেমন লাগলো তোমাদের বলবে। হয়তো তোমাদের সবটা কিছু দেখাতে পারিনি। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কমেন্ট থাকে অবশ্যই বলবে। চলো ভালো লাগলো, রাত্রেবেলা খেয়ে না, এবার একটু ঘুম ঘুম পাচ্ছি, যেহেতু 2টো বাজছে। এবার ঘুমানো পাই, চুলগুলো খেঁকড়াঘাটি হয়ে গেছে, রাস্তায় কোনো লোক নেই, জোর নেই। চলো টাটা, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও।